যুধিষ্ঠির ও দ্রৌপদীর পরস্পর কথা। দ্বৈতবন মধ্যে পঞ্চ পাণ্ডুর নন্দন, ফলমূলাহার জটা বাকল ভূষণ। একদিন কৃষ্ণা বসি যুধিষ্ঠির পাশে, কহিতে লাগিল দুঃখ সকরুণ ভাসে। এহেন নির্দয় দুরাচার দুর্যোধন, কপট করিয়া তোমা পাঠাইল বন। কিছু মাত্র তব দোষ নাহি তার স্থানে, এহেন দারুণ কর্ম করিল কেমনে। কঠিন হৃদয় তার লোহেতে গঠিল, তিল মাত্র তার মনে দয়া না জন্মিল। তোমার এ গতি কেন হইল নরপতি, সহনে না যায় মম সন্তাপিত মতি। রতনে ভূষিত শয্যা নিদ্রা না আইসে, এখন স্বয়ং রাজা তীক্ষ্ণ ধার কুশে। কস্তুরী চন্দনেতে লেপিত কলেবর, এখন হইল তনু ধুলায় ধূসর। মহারাজগণ যার বসিত চৌপাশে, তপস্বী সহিত এবে তপস্বীর বেশে। লক্ষ লক্ষ রাজা যার স্বর্ণ পাত্রে ভুঞ্জে, এবে ফলমূল ভক্ষ অরণ্যের মাঝে। এই তব ভ্রাতৃগণ ইন্দ্রের সমান, ইহা সবা প্রতি নাহি কর অবধান। মলিন বদন ক্লিষ্ট দুঃখেতে দুর্বল, হেট মুখে সদা থাকে ভীম মহাবল। ইহা দেখি রাজা তব নাহি জন্মে দুঃখ, সহনে না যায় মম ফাটিতেছে বুক। ভীম সম পরাক্রম নাহি ত্রিভুবনে, ক্ষণমাত্রে সংহারিতে পারে কুরুগণে। সকল ত্যাজিল রাজা তোমার কারণ, কি মতে এসব দুঃখ দেখো হো রাজন। এই যে অর্জুন কার্তবীর্যের সমান, যাহার প্রতাপে সুরাসুর কম্পবান। দুঃখ চিন্তা করে সদা মলিন বদনে, ইহা দেখি রাজা তাপ নাহি তব মনে। সুকুমার মাতৃসুত দুঃখী অধমুখ, ইহা দেখি রাজা তব নাহি জন্মে দুঃখ। দৃষ্টদ্যুম্ন শশা আমি ধ্রুপদ নন্দিনী, তুমি হেন মহারাজ আমি হই রানী। মম দুঃখ দেখি রাজা তাপ না জন্মায়, ক্রোধ নাহি তব মনে জানিনু নিশ্চয়। ক্ষত্র হয়ে ক্রোধ নাহি করে হেন জন, তোমাতে নাহি কো রাজা ক্ষত্রিয় লক্ষণ। সমরেতে যেই বীর তেজ নাহি করে, হীনজন বলে রাজা তাহারে প্রহারে। এই অর্থে পূর্বে রাজা আছো এ সংবাদ, বলি দৈত্য প্রতি প্রতি বলিছে প্রহ্লাদ। করজোড়ে বলি জিজ্ঞাসিল পিতামহে, ক্ষমা তেজ উভয়ের ভালো কারে কহে। সর্বধর্ম অভিজ্ঞ প্রহ্লাদ মহামতি, কহিতে লাগিল শাস্ত্রমত পুত্র প্রতি। সদা ক্ষমা না হইবে সদা তেজবন্ত, সদা ক্ষমা করে তার দুঃখ নাহি অন্ত। শত্রুর আশ্রয় কার্য মিত্র নাহি মানে, অবজ্ঞা করিয়া নারী বাক্য নাহি শুনে। কার্যে অবহেলা করে নাহি কিছু ভয়, যথাস্থানে যাহা করে ক্রমে হয় লয়। বলে অন্যে হরি লয় তার ভার্যাগণ, অতি ক্ষমাশীল দেখি কর এ হেলন। অতি ক্ষমাশীল দেখি ভার্যা নাহি মানে, সে কারণে সদা ক্ষমা ত্যাজে বধূগণে। দোষ মত দণ্ড দিবে শাস্ত্র অনুসারে, মহা ক্লেশ পায় যে সদা ক্ষমা করে। ক্ষমার কারণ তবে শুনো নরপতি, একবার করে ক্ষমা মূর্খ জন প্রতি। নির্বুদ্ধি অজ্ঞানে ক্ষমা করি একবার, দুইবার দোষ করিলে দণ্ড দিবে তার। সে কারণে ক্ষমা রাজা না করো তাহারে, তেজ কালে করো তেজ ক্ষমা ফেলো দূরে। দ্রৌপদীর বাক্য শুনি ধর্ম নরপতি, করেন উত্তর তার ধর্মশাস্ত্র নীতি। ক্রোধ সম পাপ দেবী নাহিক সংসারে, প্রত্যক্ষ শুনহ ক্রোধ যত পাপ ধরে। গুরু লঘু জ্ঞান নাহি থাকে ক্রোধ কালে, অবক্তব্য কথা লোকে ক্রোধ হইলে বলে। আছু অন্যের কার্য আত্মা হয় বৈরী, বিষ খায় ডুবে মরে অস্ত্র অঙ্গে মারি। এ কারণে বুধগণ সদা ক্রোধ ত্যাজে, অক্রোধে যে লোক তারে সর্বলোকে পূজে। ক্রোধে তাপ ক্রোধে পাপ ক্রোধে কুলক্ষয়, ক্রোধে সর্বনাশ হয় ক্রোধে অপচয়। জপ তপ সন্ন্যাস ক্রোধের অকারণ,
রজগুণে ক্রোধী বিধি করিল সৃজন। হেন ক্রোধ যেই জন জিনিবারে পারে, ইহলোক পরলোক অবহেলে তরে। ক্ষমা সম ধর্ম দেবী অন্য ধর্ম নয়, পূর্বেতে কশ্যপ মুনি করিল নির্ণয়। অষ্টাঙ্গ বেদাঙ্গ যজ্ঞ মহাদান ধ্যান, ক্ষমাময় জনের সর্বদা দীপ্যমান। পৃথিবীকে ধরিয়াছে ক্ষমাবন্ত জনে, আমার সম জন ক্ষমা ত্যাজিবে কেমনে। সে কারণে দ্রৌপদী ত্যাজহ ক্রোধ মন, শত অশ্বমেধ ফল অক্রোধী যে জন। দুর্যোধন না ক্ষমিল আমি না ক্ষমিব, এই ক্ষণে কুরুবংশ সকল মজাব। কুরুবংশে দেখো দেবী মম পুণ্য ভার, মহাক্রোধ হইলে বংশ হইবে সংহার। ভীষ্ম দ্রোণ বিদুরাদি বুঝাইবে সবে, সবাকার দুর্যোধন নহিবে জবে। আপনার দোষে তারা হইবে সংহার, পূর্বে করিয়াছি আমি এমন বিচার। কৃষ্ণা বলে সেই বিধাতারে নমস্কার, যেই জন হেন রূপ করিল সংসার। সেই জন যাহা করে সেই মতো হয়, মনুষ্যের শক্তিতে কিছুই সাধ্য নয়। যজ্ঞ দান তপ ব্রত বহু আচরিল, দ্বিজ সেবা দেব পূজা কতই করিল। ধিক ধিক বিধি তার কইল হেন গতি, ধর্ম হেতু পঞ্চভাই পাইল দুর্গতি। ধর্ম হেতু সব ত্যাজি আইলে বনেতে, চারি ভাই আমাকেও পারহ ত্যাজিতে। তথাপিও ধর্ম নাহি ত্যাজিবে রাজন, ভার্যার সহিত যেন ছায়ার গমন। যে জন ধর্ম রাখে তারে ধর্ম রাখে, নাহি কো সন্দেহ শুনিয়াছি ব্যাস মুখে। তোমারে না রাখে ধর্ম কিসের কারণে, এই তো বিস্ময় খেদ লয় মম মনে। তোমার যতক ধর্ম বিখ্যাত সংসার, সর্বক্ষেতিশ্বর হয়ে নাহি অহংকার। লক্ষ লক্ষ ব্রাহ্মণ কনক পাত্রে ভুঞ্জে, আমি করি পরিচর্যা সেবা হেতু দ্বিজে। দ্বিজেরে স্বর্ণপাত্র দিতাম আজ্ঞা মাত্রে, এখন বনের ফল ভুঞ্জ বনপত্রে। রাজস্ব অশ্বমেধ সুবর্ণ গো সব, আর সব বহু যজ্ঞ দান মহোৎসব। সেসব করিতে বুদ্ধি হইল তোমায়, সর্বস্ব হারিলে তুমি কপট পাশায়। যে বনের মধ্যে রাজা চোর নাহি থাকে, তথায় নিযুক্ত বিধি করিল তোমাকে। এখন সে ধর্ম তুমি করিবে কেমনে, রাজ্যহীন ধনহীন বসতি কাননে। ধিক বিধাতারে এই করে হেন কর্ম, দুরাচার দুর্যোধন করিল আজন্ম। তাহারে নিযুক্ত কেন পৃথিবীর ভোগ, তোমারে করিল বিধি এমন সংযোগ। যুধিষ্ঠির কহে কৃষ্ণা উত্তম কহিলে, কেবল করিলে দোষ ধর্মেরে নিন্দিলে। কর্ম করি যেই জন ফলাকাঙ্ক্ষী হয়, বণিকের মতো সেই বাণিজ্য করয়। ফল লোভে ধর্ম করে লুব্ধ বলি তারে, লোভে পুনঃ পুনঃ পড়ে নরক ভিতরে। এই তো সংসার সিন্ধু উর্মি কত তাই, হেলে তারে সাধু জন ধর্মের নৌকায়। ধর্ম কর্ম ফলাকাঙ্ক্ষা নাহি যেই করে, ঈশ্বরেতে সমর্পিলে অবহেলে তরে। ধর্মফল বাঞ্ছা করি ধর্ম গর্ব করে, ধর্মেরে করিয়া নিন্দা অধর্ম আচরে। এই সব জনেরে পশু মধ্যে গণি, বৃথা জন্ম যায় তার পায় পশু জনি। ধর্মশাস্ত্র বেদ নিন্দা করে যেই জন, তীর্যকের মধ্যে তারে করো গণন। পুনঃ পুনঃ তীর্যক জনিতে জন্ম হয়, নরক হইতে তার কভু পার নয়। শিশু হয়ে ধর্ম আচরয়ে যেই জন, বৃদ্ধের ভিতর তারে করো গণন। প্রত্যক্ষ দেখো গো কৃষ্ণা ধর্ম যাহা কইল, 7 বৎসরের আয়ু মার্কণ্ডের ছিল। ধর্ম বলে 7 কল্প জিয়ে মুনিরাজ, আর যত দেখো মুনি ঋষির সমাজ। মুখে যাহা কহে তাহা হয় সেই ক্ষণে, ধর্ম বলে ভ্রমিবারে পারে ত্রিভুবনে। ইন্দ্র চন্দ্র নক্ষত্র যতেক স্বর্গবাসী, ধর্ম আচরিয়ে সবে স্বর্গ মধ্যে বসি। জপ তপ যজ্ঞ দান ব্রত শিষ্টাচার,
বাঞ্ছা না করিলে নাহি ফল পায় তার। পূর্বে সাধুগণ সব গেলে যেই পথে, মম চিত্ত বিচলিত না হয় তাহাতে। তুমি বলো বনে ধর্ম করিবে কেমনে, যথা শক্তি তত আমি করিব কাননে। অন্য পাপ করিলে প্রায়শ্চিত্ত আছে তার, ধর্ম নিন্দা করিলে প্রায়শ্চিত্ত নাহি আর। কর্তা কর্তা যেই জন সবার ঈশ্বর, যাহার সৃজন এই যত চরাচর। আমি কোন কীট তারে অমান্য করিতে, ভ্রম নাহি আমার ইহাতে কোনো মতে।